চলুন জেনে নেওয়া যাক ইংরেজিতে 15টি পাখির নাম বাংলা অর্থসহ। ম্যাকপাই মানে হচ্ছে দোয়েল। প্যারট মানে হচ্ছে টিয়া। পিকক অর্থ ময়ূর। কাকু মানে হচ্ছে কোকিল। ডাভ অর্থ ঘুঘু। ভালচার মানে শকুন। গুজ রাজহাঁস। ক্রো কাক। স্প্যারো অর্থ চড়ুই। আওয়াল অর্থ প্যাঁচা। ক্রেন অর্থ সারস। পিজন অর্থ কবুতর। কোয়েল অর্থ কোয়েল। ব্যাট মানে হচ্ছে বাদুড়। হিরন মানে হচ্ছে বক। প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল। থ্যাংকস ফর ওয়াচিং।